আসসালামু আলাইকুম। বার্ডস হেলথ কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আমি মোর্শেদ। আজকে আছি আবারও আপনাদের মাঝে। যদিও অনেকেই আমাদের কাছ থেকে পোষ মানানোর জন্য বেশ কয়েকটা পাখির সাজেস্ট চেয়েছিল এবং পাখির বেবি চেয়েছিল। ঠিক আছে? তো মূলত তাদের জন্য এই ভিডিওটা অনেক স্পেশাল। এখানে দেখছেন বেশ কয়েকটা লাভ বার্ডের বেবি রয়েছে। কয়েক মিউটেশনও রয়েছে। আপনাদেরকে আমি একে একে করে দেখাচ্ছি। 15 থেকে 28 দিন পর্যন্ত প্রত্যেকটা বেবির বয়স। এই যে দেখছেন, এগুলো চাইলে আপনারা নিতে পারেন। এখানে প্রত্যেকটা বেবির 2 থেকে 3,000 টাকার মধ্যে পার পিস পেয়ে যাবেন। আর বিশেষ করে এখানে হেভি পাল থেকে শুরু করে লুটিনো পাল, সিনামন পাল পাইট সব মিউটেশনের মূলত এখানে রয়েছে। আপনাকে এক এক করে দেখাচ্ছি। এই যে এটা লুটিনো ভাববেন না, এটা কিন্তু লুটিনো পাল। হ্যাঁ, লুটিনো পাল ককাটেল, এগুলা প্রত্যেকটা বেবি দাম চাওয়া হচ্ছে যে 25 থেকে 3,000 টাকা পর্যন্ত। যদি আপনাদের ইন্টারেস্ট থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, অথবা আমাদের পেজ আপনারা ফলো করে রাখতে পারেন। সেখানে মূলত আমরা নাম্বারটা দিতে চাচ্ছি, কারণ এখানে লিমিট কিন্তু খুবই কম। ঠিক আছে, এখানে বাচ্চা আছে কয়েকটা। তো নাম্বার দিলে হয় কি, অনেকে কিন্তু দেখা যায় যে পাখি না থাকার ফলেও কিন্তু আমাদের এই জিনিসগুলো পেনটা নিতে হয়।